নমস্কার বন্ধুরা, আমি দীপান্বিতা আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। যা গরম পড়েছে, এবারে কিছু ঠান্ডা ঠান্ডা তৈরি করলে কেমন হয়? তাহলে চলো তৈরি করে ফেলি ম্যাঙ্গো কুলফি। এর জন্য আমি নিয়ে নিয়েছি হিমসাগর আম দুটো। তার খোলা ভালো করে ছাড়িয়ে নিয়ে ভেতর থেকে পাল্পটা বের করে নেব। আটি থেকে যতটা সম্ভব পাল্প বের করা যায় সেটা করে নেব। ছুরি দিয়ে সব পাল্পটা বের করে নিয়ে গ্রাইন্ডিং জারে নিয়ে নেব। এটাকে একবার গ্রাইন্ড করে নেব, একদম স্মুথ একটা পেস্ট হয়ে যাবে। এদিকে আমি কড়াতে 1 লিটার দুধ ফুটিয়ে হাফ লিটার মতন করে নিয়েছি। এক্ষেত্রে ফুল ক্রিম মিল্ক নিলে সবচেয়ে ভালো স্বাদ হবে। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি 200 গ্রাম খোয়া ক্ষীর নিয়ে আমি ভালো করে গ্রেট করে এই দুধের সঙ্গে মিশিয়ে দেব। ভালো করে নেড়ে এই দুধের সঙ্গে আমি মিশিয়ে দিলাম। এরপর দেখো কতটা ঘন হয়ে গেছে আরও দুধটা। এবারে এতে দিয়ে দিলাম 2 হাতা চিনি। যে যেরকম মিষ্টি পছন্দ করো সেই অনুযায়ী চিনিটা এখানে ব্যবহার করবে। আমরা কিন্তু এর সঙ্গে আমের পাল্পটাও মেশাবো। আমটাও মিষ্টি, সেই বুঝে তোমাদের পছন্দ মতন মিষ্টিটা ব্যবহার করবে। এছাড়া দিয়ে দিলাম 2টো ছোট এলাচ। এলাচটার মুখ ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দুধটা যথেষ্ট ঘন হয়ে গেছে। এটাকে একটা অন্য পাত্রে নামিয়ে আমি বরফ জলের ওপরে রেখে ঠান্ডা করে নিচ্ছি। আঙুল দিয়ে দেখে নেব রুম টেম্পারেচারে এলে এতে আমের পাল্পটা মিশিয়ে দেব। যে পাল্পটা আগেই আমি তৈরি করে রেখেছি সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ভালো করে মিশিয়ে নেব। আমার ভালো করে মেশানো হয়ে গেছে। আমি কুলফি মোল্ডের মধ্যে এই মিক্সচারটাকে ঢেলে দিচ্ছি। তোমাদের কাছে কুলফি মোল্ড না থাকলে যে কোনো পাত্রে, বাটি বা গ্লাস বা ছোট কোনো ওয়ান টাইম কাগজের কাপেও তোমরা এই কুলফিটাকে জমাতে পারো। আমার এই 4টে মোল্ড ভর্তি হয়ে গেছে। ঢাকনা দিয়ে এগুলোতে আমি আইসক্রিমের কাঠি গুঁজে দিচ্ছি। এরপর 7 থেকে 8 ঘন্টার জন্য এই মোল্ডগুলোকে আমি ফ্রিজ করে নিয়েছি। 8 ঘন্টা পর বের করে একটা গ্লাসে খানিকটা জল নিয়ে তাতে একটু ডিপ করে নিয়েছি। তাতে আমার এই মোল্ডগুলো থেকে কুলফি বের করতে খুব সুবিধে হবে। দেখে নাও কত সুন্দর কুলফি তৈরি হয়েছে। এবারে পাত্রে সাজিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে দেব ম্যাঙ্গো কুলফি। তাহলে বন্ধুরা, আমের এই মরশুমে তোমরা বাড়িতে একবার এই রেসিপিটা ট্রাই করো। আর ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।